আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, ডিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়া। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেমাটাইসিস। হেমাটাইসিস এর বাংলা অর্থ কি? কাশির সাথে রক্ত আসা। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির অন্যতম জরুরি অবস্থা হচ্ছে হেমাটাইসিস। তো হেমাটাইসিস কেন হয়? হেমাটাইসিস একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার টিউমারটি যদি ফুসফুস ক্যান্সার আক্রান্ত ব্যক্তির টিউমারটি যদি কোনো ব্লাড ভেসেলের পাশে থাকে বা এর মধ্যে যদি কোনো মেজর ব্লাড ভেসেল কাশির কারণে যদি ইরোশন হয় বা ছিঁড়ে যায়, তাহলে তার কাশির সাথে সেই রক্তটি চলে আসতে পারে। তো এটাকে আমরা হেমোক্রাইসিস বলতেছি। তো হেমোক্রাইসিস কেন হয়? হেমোক্রাইসিস তখনই হয়, এটা কোনো টিউমারের সাইজের উপরে নির্ভর করে না বা রোগের খারাপ অবস্থাও নির্দেশ করে না, তবে এটি একটি জরুরি অবস্থা। হেমোক্রাইসিস যদি কোনো টিউমারের রেসপন্স হয়, তারপরও এটা হতে পারে। ক্যান্সার চিকিৎসা কেমোথেরাপির পরও তার হেমোক্রাইসিস বা রক্ত আসতে পারে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রাথমিকভাবে কিছু ঔষধ যেগুলো সামান্য ব্লিডিং এর ক্ষেত্রে কাজ করতে পারে, কিন্তু আলটিমেটলি বা এটার জন্য সবচেয়ে কার্যকরী পদক্ষেপ হচ্ছে রেডিওথেরাপি। তো রেডিওথেরাপি হেমোক্রাইসিসের জন্য 10টা রেডিওথেরাপি 30 গ্রে যদি আমরা দিতে পারি, তাহলে হেমোক্রাইসিস থেকে বাঁচা সম্ভব। তো এছাড়াও দেখা যায় যে বিভিন্ন রকম সাপোর্টিং মেডিসিন এবং অ্যাসোসিয়েটেড ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিকও দেওয়ার প্রয়োজন হতে পারে। হেমোক্রাইসিস প্রতিরোধের কি কোনো ব্যবস্থা আছে? হেমোক্রাইসিস প্রতিরোধের জন্য আসলে সেরকম কার্যকরী কোনো ব্যবস্থা নেই। যদি হেমোক্রাইসিস হয়, তাকে অবশ্যই রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হবে। প্রিয় দর্শক, আমরা হেমোক্রাইসিস সম্পর্কে জানলাম। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল বন্ধ।